Up with it, girl. Rock with it, girl. Show them it, girl. But the bang bang. Bounce with it, girl. Dance with it, girl. Get with it, girl. But the bang bang. হ্যালো ফ্রেন্ডস, এগেন ওয়েলকাম ইনরিকপিডিয়া। আর আজকে আছে আমার কাছে ভিআর সাইন কোনের ভার্চুয়াল রিয়েলিটি গ্লাস। তো বক্স প্যাকে তেমন কিছুই নেই, উপরে ভিআর সাইন কোন, নিচে ভিআর সাইন কোন লেখা, আর কোনো কিছুই নেই, শুধুমাত্র লেখা আছে মেড ফর 3D ভিডিওস, 360 ভিডিওস অ্যান্ড ভিআর সাপোর্টেড গেমস। আচ্ছা, বক্স তাহলে ওপেন করা যাক। আচ্ছা, বক্স প্যাকের ভিতরে কি থাকছে দেখে নিন। বক্স প্যাকের ভিতরে থাকছে যে ভিআর হেডসেট, আর থাকছে হচ্ছে ওয়ারেন্টি কার্ড, আর ইউজার ম্যানুয়াল, আর একটি লেন্স ক্লিনিং ক্লথ দিচ্ছে এখানে, লেন্সটাকে পরিষ্কার করতে পারবেন। ভিআরে আসা যাক। ভিআরের এই তিনটে দড়ি আছে, এটা দিয়ে আপনি হেড স্ট্র্যাপের মতন ইউজ করতে পারবেন। এইখানে দড়িটি খুলবার অবস্থা আছে, তাই দিয়ে আপনি টাইট বা লুজ করতে পারেন আপনার যে কোনো পছন্দ মতন জায়গায়। উপরেও তাই, এখানেও খুলবার জায়গা আছে, টাইট বা লুজ করতে পারেন আপনার পছন্দ মতন। রাইট সাইডেও তাই আছে। আর এই দিকে আছে হচ্ছে আপনার পিছনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড। এখানে করে লেখা আছে ভিআর সাইন কোন ভার্চুয়াল রিয়েলিটি গ্লাস। আর এখানে যে কুশন আছে, কুশনটা ভালো দিয়েছে, খুব কোয়ালিটির, সফট আর আরামদায়ক। নাকের এখানটা আছে কাটিং করা। আর ফোন এইখানটা আর কি ঢোকাতে হয়। এই একটা রাবারের প্যাডিং আছে, ভালো করে যদি দেখতে হয়, এটা রাবারের প্যাডিং করা আছে। এর ভিতরে ইয়াটা ফোনটাকে আটকাতে হয়। এটা যে 4.7 ইঞ্চি থেকে 5.5 ইঞ্চি অবধি ফোন সাপোর্ট করতে পারবে। আচ্ছা, আর এই লেন্সের এই মাথা এই সাইডে একটি নব টাইপের আছে, এটাকে যদি ঘোরান তাহলে এখানে দেখুন আমি ঘোরাচ্ছি, লেন্স দুটো কাছে আসছে বা আর কি পিছনে যাচ্ছে। আমার চোখের সাথে সাইজের সাথে অ্যাডজাস্ট করার জন্য এই যে কাছে আসছে বা পিছনে যাচ্ছে, এইভাবে আপনি ঘুরি ঘুরি চোখের ঠিক পজিশন হিসাবে আপনি লেন্সটাকে সেট করতে পারবেন। লেন্সের কোয়ালিটি মোটামুটি ভালো, খুব বেশি ভালো নয়, মোটামুটি ভালো, দেখতে খুব বেশি খারাপ লাগবে না। আর ব্যাপার হচ্ছে যেটা আমার পছন্দ নয় সেটা হচ্ছে যে ফোন এখানে সেট করার পর অন্য যে কোনো ভিআর একটা জায়গা থাকে, ফোনটাকে লেন্সের থেকে কতটা দূরে নিয়ে যাবেন বা সামনে নিয়ে যাবেন, সেই রকম কোনো অপশান নেই। আপনি চোখের আশেপাশে বা সাইডে করতে পারবেন, এদিকে না এদিকে, কিন্তু এইখান থেকে ফোনটাকে যে একটু দূরে নিয়ে যান সামনে নিয়ে যান, সেই কোনো অপশান নেই। অন্যান্য ভিআরে ওই অপশানগুলো থাকে। তো এই ভিআরে যেটা আমার পছন্দ নেই সেটা হচ্ছে ওই জিনিসটা। এবার আসা যায় লেন্সের কোয়ালিটিতে। লেন্সের কোয়ালিটি অনুযায়ী লেন্স খারাপ নয়, মোটামুটি দেখতে খারাপ লাগে না। তবে হ্যাঁ, খুব বেশি এইচডি কোয়ালিটির ভিডিওগুলো খুব বেশি পরিষ্কার মনে হয় না এই লেন্সে। আর যেদের রিমোট নেই, ফলে রিমোট আপনাকে কিনতেই হবে এটা ইউজ করার জন্য। বাই ডিফল্ট এর সাথে কোনো রিমোট আসে না। ভিআরের ব্যাপারে বলি, ভিআর হচ্ছে এমন একটা জিনিস যেটা এখন অব্দি আন্ডার ডেভেলপমেন্টে আছে। এটার অনেক কিছু ডেভেলপমেন্ট করা বাকি আছে। এটা যার বেসিক স্টেপ যে আপনি চোখের উপর লাগিয়ে নিয়ে 3Dর মতন একটা এক্সপিরিয়েন্স পেতে পারেন। তবে এটা কমফোর্টেবল না। এটা আপনি যদি কেনেন প্রথম 2-3 দিন আপনি দেখবেন সিনেমা, কিন্তু তারপর থেকে এটা ইরিটেটিং টাইপের লাগবে। সো এটার ইউজার জন্য বা এটাকে অন্য কিছুভাবে সাজিয়ে এটাকে ভিআরটাকে বানাতে হবে। ভিআরের ফিউচার আছে, কিন্তু এখন অবধি যে অবস্থায় আছে এটাতে মোটেই কমফোর্টেবল না। আপনি কেনার পর 2-1 দিন দেখবেন বা 3-4 দিন দেখবেন, তারপরে মনে হবে যে এটা ছাড়াই এমনি দেখি। এটা দেখতে খুব একটা বেশি ভালো লাগে না, বা ব্যাপারটা অত বেশি কমফোর্টেবল নয় ভিআর পরে সবসময় থাকা। তো এর কিছু ডেভেলপমেন্ট দরকার এখনও। সো কিনবার মতন পরিস্থিতি হয়নি। আমি জাস্ট কিনে একটা টেস্ট করে আনলাম, কিন্তু দেখছি যে 2-3 দিন দেখার পর আর ভালো লাগছে না, তেমন একটা অস্বস্তিকারক হয় ব্যাপারটা। তো যত আমি কমফোর্টেবল করে নিই, এরকম চোখের সামনে এরকম লাগিয়ে দেখা একটু অস্বস্তিকারক, কিন্তু অসুবিধা। আর অনেকে জিজ্ঞেস করেছিলেন যে যারা চশমা পরে তাদের ক্ষেত্রে ভিআরের কী হয়। তাদেরকে আমি এটা বলতে চাই যে এই ভিআরের সফট কুশন আছে এবং জায়গা আছে। আপনি মোটামুটি এইরকম স্ট্যান্ডার্ডের চশমা দেখে নিন, সরু রিবনের চশমা যদি আপনি ইউজ করেন, এইরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এইরকম চশমা আমি পরি, এর উপর দিয়ে পরতে কিন্তু অসুবিধা হয় না। মোটামুটি চশমা পরে নিয়ে চশমার উপরেও এটাকে আর কি লাগিয়ে রাখা যায়, একটু হালকা করে নিয়ে লাগিয়ে রেখে আরামসে দেখা যায়, খুব একটু বেশি অসুবিধা হয় না চশমা পরলেও। তো
এরকম টাইপের চশমা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি ভিআর চশমার উপর দিয়েও পড়তে পারবেন, অসুবিধা হবে না, এখানে যে জায়গা আছে তার ভিতর দিয়ে ঢুকে যাবে। কিন্তু এর থেকে বড় বড় চশমা যদি আপনি ইউজ করেন তাহলে আপনি ইউজ করতে পারবেন না ভিআর তখন। তো চশমা আপনাকে চেঞ্জ করতে হয়, একটা স্পেশাল টাইপ অফ চশমা পরেও ভিআরটা দেখা যায়। ভিআর ভিডিও কী করে চালাতে হয় তার একটা অপশান, যে আপনার কাছে ক রকমের টাইপের অপশান আছে সেটা আমি দেখাচ্ছি। ফার্স্ট অফ অল অনলাইনে ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে এইখানে সার্চ মারুন। এক নম্বর হচ্ছে ভিআর আর আরেকটা হচ্ছে 360। তো যদি এমনি নর্মাল আপনার ফোন হয় তাহলে আপনাকে এই ভিআর মুভিগুলি দেখতে হবে। ভিআর বলে টাইপ করুন, ভিআর এনএফএস, তাহলে যেরকম ভিডিও আসবে এগুলো এরকম ভিআরে আপনি দেখতে পাবেন। আর আপনাকে যদি ভিআরের ফুল এক্সপিরিয়েন্স নিতে চান তাহলে আপনার ফোনে জাইরোস্কোপ আর ম্যাগনেটোমিটার এই দুটো সেন্সর থাকতে হবে। যে ফোনে ম্যাগনেটোমিটার আর জাইরোস্কোপ নেই সেখানে আপনি 360 ভিডিও দেখতে পাবেন না। 360 ভিডিও বলে আপনি সার্চ করলেন, সার্চ করার পর এখানে যে কোনো একটা 360 ভিডিও আপনি অন করলেন, সামথিং এরকম অন করার পর ভিডিওটা চালু হবে। চালু হওয়ার পর এই পুরোটা আসলো। এবার এইখানটা নিচে দেখবেন এই একটা অপশান আছে ভিআরের বলে, এটা তখন আর কি চেঞ্জ হয়ে যাবে। এইরকম অপশান আসার পর আপনাকে এটা কার্ডবোর্ডের ভিতরে আর কি ঢোকাতে হবে। এটা মানে আর কি ঢোকাচ্ছে। এইবার দেখুন এইখানে ভিডিওতে কিছু দেখতে যদি পান, দেখানো মুশকিল, তবু এই উপরে 360 ডিগ্রি, 8 ডিগ্রি, তারপর আর একটু উপরে যান আকাশ দেখতে হবে, লেফট সাইডে লেফট সাইড, রাইট সাইডে রাইট সাইড, এটা যে 360 সাথে ইয়ে থাকে। অনেকে জিজ্ঞেস করেন যে ভিআর এর মধ্যে যখন লাগানো থাকবে তখন নেক্সট ভিডিওতে যাব কি করে, পজ করব কি করে, ভিডিওর কোয়ালিটি চেঞ্জ করব কি করে। তার জন্য আপনার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে এই একটা পাওয়ারফুল ম্যাগনেট লাগে। আর ম্যাগনেটিক সেন্সার যেসব ফোনে আছে সেসব ফোনে হচ্ছে ভিআর যখন চালাবেন বা এন্ডিংয়ের অবস্থায় যাবে তখন ভিআর এর মধ্যে একটা ডট টাইপের থাকে, যে ডটটা আমাদের ফিঙ্গারের টাচের মতন কাজ। সেই ডটটাকে অনেক পজিশন আছে, যেটা প্লাস পজিশন আছে, পাওয়ার পজিশন আছে, তারপরে ভিডিওর কোয়ালিটি চেঞ্জ করার পজিশন আছে। সেই পজিশনে ডটটাকে আনতে হয়। ডটটাকে আনার পর কী করতে হয়, এই ম্যাগনেটটাকে নিয়ে ভিআরের ঠিক উপরে এরকম টাচ করে দিতে হয়, তাহলেই ওই জায়গাটা ক্লিক হয়ে গেল। বা টাচ যেভাবে আমরা করি সেরকম, মানে যে এটাকে 360ভাবে পজিশনে আনতে হবে পজ বা প্লেতে। পজ বা প্লেতে আসার পরে ম্যাগনেটটা নিয়ে এসে ফোনের পিছনে জাস্ট এরকম টাচ করে দিলে সেই নেক্সট ভিডিওতে চলে যাবে বা পজ হয়ে যাবে, যে পজিশনে আপনি আপনার ওই ডটটাকে রাখবেন। এইভাবে অপারেশন করা হয় ভিআরটাকে। সেই জন্য ভিআর দিচ্ছে আর সঙ্গে একটা ম্যাগনেট এরকম আপনাকে কিনে নিতে হবে। দ্য মোমেন্ট অফ ভার্চুয়াল রিয়েলিটি, look like that. দারুণ উপরে মানে সবই তো দেখা যাচ্ছে চারটি, কি ব্যাপার? মানে কিন্তু এমনিতে দেখা যেত না আর কি ভিডিওতে। সেটাই তো ফ্যাক্টর। যখন আমি দেখতাম তখন তো ঘুরতে দেখতে পেতাম না সব। তো ঘরে মনে হয় এইটাই ঘর, দাঁড়িয়ে আছি ঘরেই। ওকে ফ্রেন্ডস, সো সাইনকন রিয়েলিটি গ্লাস ভিআরের আমি একটি ওভারভিউ আপনাদেরকে দিয়ে দিলাম রিয়েলিটি গ্লাস 3.0 এর। এবার আপনি যদি মনে করেন যে ভিআর কিনে একটু টেস্ট করবেন তাহলে এই জিনিসটা কিনতে পারেন। তবে আমি বলছি যে এটা এখনও আন্ডার ডেভেলপমেন্ট, অনেকটা ডেভেলপমেন্ট দরকার এবং ব্যাপারটা কমফোর্টেবল না। আপনি কিনবেন ঠিকই, কিন্তু ওই 3-4 দিনের বেশি আর ইউজ করতে ভালো লাগবে না। এই জিনিসটা মানে কেমনই যেন একটু টাইপের লাগবে। তো যদি কিনতে চান ভিআর, একটু যদি কিনে দেখতে চান যে কী জিনিস ভিআর, তাহলে আমি এটা কিনবার যে লিঙ্ক সেটাকে আমি তলায় দিয়ে দিয়েছি, বেস্ট বাইতে আপনি কিনতে পারেন। ওকে ফ্রেন্ডস, আজকের মতো আমি আসছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। আর নতুন নতুন গ্যাজেটসের আনবক্সিং আর
আপডেট পেতে চান তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। বাই, টাটা, থ্যাংক ইউ।